হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো মাছের ডিমের পাতুরি। তো এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি সব দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে মানে আগে সেটা করে ভালো করে একটু মেখে নেবো। মেখে তারপরে এর মধ্যে দেবো নুন, হলুদ, তারপরে একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো। আর যদি তোমার মশলা থাকে দিতে পারো, জিরের গুঁড়ো হ্যানা ত্যানা, কিন্তু আমি বেশি কিছু ইউজ করিনি। এর মধ্যে নর্মাল একটা জিনিস ইউজ করেছি। আর বানাবো, সবাই কলা পাতায় বানায়, আমি বানাবো কুমড়ো পাতায়। এবার ভালো করে এটাকে মাখবো। মেখে এবার কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে কুমড়ো পাতায় সব কটা ভরে এবার সর্ষের তেল কড়ার মধ্যে গরম করেছি। সরি, ডিমের মধ্যে একটু সর্ষের তেলও দেবে, তার টেস্টটা বাড়বে। তো এখানে দিয়ে আমি কড়াটা মানে সব কটা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। কমিয়ে কমিয়ে ভাজবো, ভালো করে সেদ্ধ হবে জিনিসটা, সেদ্ধ হলে ভালো লাগবে খেতে। তো নিয়েছি, তোমরা এই দেখো আমি ভেঙেও ফেলেছি, তার খেতে অসাধারণ হয়েছে। তো বাটির মধ্যে দেখো। আজকের মতন টাটা, বাই বাই।